নমস্কার, তনুর স্বাদ কাহনে আরও একবার। আর আজকে আমি নিয়ে চলে এসেছি নিরামিষ পোলাও। তো তার জন্য লাগছে, আর এটা আমি বানাবো মাইক্রোওয়েভে। তার জন্য আমি চালটাকে দেখুন, দেরাদুন রাইস আমি ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর লাগবে তেজপাতা, আর গোটা গরম মশলা, কিশমিশ, কাজু, আর এটাতে আমি একটু কেশর ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা আমি ঘি দিয়ে বানাবো। তো চলুন আগে এর মধ্যে আমি চালটা নিয়ে নিই। আর এটা করার মতো না, একদম আমরা যেভাবে হাঁড়িতে বানাই সেইভাবে রিচ করে বানাবো না, একদম সিম্পলভাবে বানাবো, যাতে বাচ্চা বুড়ো বয়স্ক মানুষ সবাই খেতে পারে। আর সেই জন্যই আমি মাইক্রোওয়েভে এটাকে বানাবো, যাতে রিচটা কম হয় অথচ পোলাওয়ের স্বাদ পাওয়া যায়। তো আমি দেখুন চালটা এর মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাটাও, আর কাজু বাদামটাও দিয়ে দিচ্ছি, কিশমিশটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব যতটা চাল নিয়েছি ঠিক ততটা পরিমাণ জল। এবার আমি সামান্য এতে লবণ দেব। দেখুন আমি স্বাদ মতো এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। তো চলুন এটাকে আমি এবার মাইক্রোওয়েভের মধ্যে ঢুকিয়ে দিই। তো মাইক্রোওভেনের মধ্যে আমি এটাকে ঢুকিয়ে অন করে দিচ্ছি। দিয়ে আমি ঠিক 15 থেকে 20 মিনিটের মাথায় ফিরে আসবো। আমি মাইক্রোওয়েভ থেকে বের করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন ভাতটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নাড়িয়ে দেখে নেব। এখন একটু আমাদের জল আছে, কিন্তু এই জলটা সমেতই আমি আরেকবার বসাবো। পোলাও মিষ্টি না হলে ভালো লাগবে না খেতে। আর এটা একেবারেই সিম্পল করা হচ্ছে। আমরা পোলাও যেভাবে ঘিয়ের মধ্যে চাল ভেজে যেভাবে করি সেভাবে আমি করছি না, এটা হেলথের কথা চিন্তা করি। আর আরেকটু আমাদের ভাতটা কিন্তু সেদ্ধ হবে। তার আগে আমি এর মধ্যে মেশাবো দেখুন মিষ্টি লাগার জন্য চিনি, কারণ পোলাও আমাদের মিষ্টি মিষ্টি খেতে লাগে। আমি 2 টেবিল চামচের মতন এতে চিনি মেশাচ্ছি। এবার এটা আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই মতো মিষ্টি দেবেন, চিনি দেবেন। আমি যতটা মিষ্টি খাই, আমার বাড়ির লোক যতটা খেতে পছন্দ করে, আমি সেই অনুযায়ী দিলাম। আপনারা সেই অনুপাতে মিষ্টিটা মেশাবেন। এবার দিয়ে দিচ্ছি আমার ওই কেশর ভেজানো দুধটা কালারটার জন্য। দেখুন খুব সুন্দর একটা পোলাওয়ের যে কালারটা আসে, সেই পোলাওয়ের কালারটা চলে আসছে। আর এরপর আমি এর মধ্যে সামান্য একটু ঘি দেব। তারপর আবার পুরোটা হয়ে যাওয়ার পর আর একটু আমি ঘি ছড়িয়ে নেব, যাতে গন্ধটা ভালো লাগে। আমি পুরোটা ঘিয়ে বানালাম না, যাতে আমাদের শরীরও সুস্থ থাকে অথচ খেতে টেস্টি হয়। চামচের মতন আমি ঘি মেশাচ্ছি। পরে আমি আবার একটু হয়ে যাওয়ার পর শেষে আমি আবার একটু ঘি দেবো, যাতে গন্ধটা আমাদের নাকে ভালো আসে। তো চলুন আরও মিনিট 15 মতন টাইম দিয়ে আমি এটাকে ওভেনের মধ্যে বসিয়ে দিই। চাপা দিয়ে দিলাম আর ওটা আমি ওভেনের মধ্যে ঢুকিয়ে দেবো। তো আরও 15 মিনিট হয়ে গেছে আর আমি ওভেন থেকে বের করে নিয়েছি। আর এই দেখুন ফাইনালি এটা আমার মনে হচ্ছে রেডি হয়ে গেছে। আর এই দেখুন একদম জলটাও টেনে নিয়েছে। আর আমি এটা দিয়ে একটু ধরছি, ভীষণ গরম। এই দেখুন একদম জলটা একদম শুকিয়ে গেছে, একদম রেডি। কালারটাও একদম ঠিকঠাক এসেছে, অথচ কিন্তু এটা রিচ না।
বাড়ির সবাই খেতে পারবে আর খুবই সিম্পল। আর খেতেও কিন্তু আপনারা ভাবছেন হয়তো টেস্টও কিন্তু দারুণই টেস্ট হবে। আপনারা একদিন বাড়িতে করে ফেলুন, দেখবেন দারুণ হচ্ছে খেতে লাগবে। এবার এতে আমি আবার একটু ঘি মেশাবো, যাতে মুখের মধ্যে গেলে পোলাওটা আমাদের ভালো লাগে খেতে, স্বাদে গন্ধে যাতে আমাদের ভালো লাগে, সেই জন্য আমি আরও একটু এর মধ্যে আমি ঘিটা মেশাবো। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি ঘি। আগে আমি সামান্য মিশিয়েছিলাম, আর এখন আমি ওপর থেকে আরেকটু ঘি এর সাথে মিশিয়ে নেবো, নিলে আমাদের এটা পুরোটা রেডি হয়ে যাবে। এটা আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে কিন্তু আমি 2 মিনিটের জন্য ওভেনে দেবো, যাতে এটা ঠিকঠাক মিশে যায়, বা এই যে ঘিয়ের যে স্বাদটা, সেই স্বাদটা যাতে পোলাওয়ের সাথে মিশে যায়। তো সেই জন্য আমি 2 মিনিটের জন্য কিন্তু মাইক্রো ওভেনের মধ্যে দেবো, দিয়ে আমি এটাকে বন্ধ করে দেবো, আর স্ট্যান্ডিং টাইম দেবো 5 মিনিট। তারপরেই কিন্তু আমি রেডি টু সার্ভের জন্য নিয়ে চলে আসবো। আর এটা আপনারা অবশ্যই বাড়িতে বানান। একটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ পোলাও, বাসন্তী পোলাও আপনারা যে কোনো পুজোর দিন বা যে কোনো অকেশনে আপনারা বানাতে পারেন। এর সাথে নিরামিষ আলুর দম, পনির এসব দিয়েও খেতে পারেন। আবার মাংসের কোরমা বা চিকেন চাপ বা চিলি চিকেন, যেটা আপনাদের ভালো লাগে সেটা দিয়ে কিন্তু এটা রাত্রিরের মেন কোর্সে খুব ভালোই যাবে। তো আসুন, এটা আমি ঘিটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এটা আমি জাস্ট 5 মিনিটের জন্য আমি ওভেনে ঢুকিয়ে রাখবো, আর তারপর আরও 5 মিনিট আমি বন্ধ করে ওভেনটা স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরেই সার্ভ করবো। তো আমি বন্ধ করে দিচ্ছি। চলুন মাইক্রো ওভেনে ঢুকিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট আমাদের হয়ে গেছে, আর আমি এটাকে খুলছি। আর এই দেখুন একদম রেডি। আর এখানেই আমি বললাম যে স্ট্যান্ডিং টাইম দিয়ে 5 থেকে 2 মিনিটও রাখতে পারেন, আবার 5 মিনিটও রাখতে পারেন। আমি একদম সুইচ অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি। এরপর কিছুক্ষণ পর আমি সার্ভ করব। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি বের করে নিয়েছি, আর একদম রেডি আমাদের পোলাও। এবার সার্ভ করছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। একদম গ্যাসে বানানোর থেকে মাইক্রো ওভেনে বানালে এত সুন্দর হয়, আর টেস্টের দিক দিয়েও কিন্তু দারুণ ভালো হয়। তো আপনাদের আমি সেই জন্য সাজেস্ট করবো একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। আর এর সাথে আমি নিয়ে নিয়েছি চিলি চিকেন। এটারও যদি রেসিপি জানতে হয় তাহলে কিন্তু পরের ব্লগ দেখতে হবে, আর সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। তাহলে আজকের মতন এইটুকু, বাই বাই।